নমস্কার, আপনারা দেখছেন শিলিগুড়ি টাইমস। নিম্নমানের কাজের অভিযোগ এনে বিদ্যালয়ের নির্মাণ কাজ বন্ধ করে দিলেন স্থানীয় বাসিন্দারা। অন্যদিকে ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি মেয়র পরিষদ শঙ্কর ঘোষের। পুর নিগমের 34 নম্বর ওয়ার্ডের অন্তর্গত সূর্যসেন কলোনি মোড় বাজারে অবস্থিত সূর্যসেন প্রাথমিক বিদ্যালয়ের মিড ডে মিলের ঘর নির্মাণের ক্ষেত্রে পুর নিগমের ঠিকাদারের বিরুদ্ধে এমনই অভিযোগ আনল স্থানীয় বাসিন্দারা। শুধু তাই নয়, শনিবার কাজ বন্ধ করে দেন তারা। বিদ্যালয়ের দাবি মেনে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে তৈরি করা হচ্ছে মিড ডে মিলের ঘর। নিম্নমানের কাজ করা হচ্ছে বলে প্রথমে অভিযোগ করেন বিদ্যালয়ের এক শিক্ষক। অভিযোগের পর তাকে ঠিকাদারের হুমকির মুখেও পড়তে হয় বলে জানিয়েছেন শিক্ষক বিশ্বজিৎ নন্দী। ঘটনাটি জানাজানি হতেই বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন স্থানীয় বাসিন্দারা। তারা বিদ্যালয়ের এমন কাজ কখনোই হতে দেবেন না, এই কারণে এদিন কাজ বন্ধ করে দেন। না, আমরা এখানকার এলাকাবাসী, স্কুলটা আমাদের এখানেই, আমরা এখানকার দোকানদার, এখানে বাচ্চা কাচ্চারা এই স্কুলে পড়াশোনা করে, আমাদেরও বাচ্চা আছে স্কুলে। এদের জন্য এরকম নিম্নমানের কাজ হচ্ছে, আমরা এখনই ভেঙে গুড়িয়ে দিব। ভালো না, এই যে দেখেন সিমেন্টগুলো এখানে আছে, এগুলো দিয়ে কাজ হচ্ছে। পুরানা ভাঙ্গা ইটগুলো কিনে নিয়ে আসছে, এগুলো সিমেন্ট তো দেয়ই নেই ওর মধ্যে, এগুলো যে হাত দিয়ে ধরেন দেখেন উঠে যাচ্ছে ইটগুলো। আমরা এই কাজ করতে দিব না, এত নির্মম কাজ আমরা এখানে করতে দিব না। আমরা প্রথমে তো দেখি যে পুরো ইট নিয়ে আসে, ভাঙ্গা ইট নিয়ে আসলো, তারপরে এখন আমরা ঘুরতে আসছি সিমেন্টই নাই। হ্যাঁ, মাস্টারমশাই প্রতিবাদ করেছে শুনেছি আমরা। তার জন্য মাস্টারমশার উপরে নাকি ওই কন্ট্রাক্টর কে ছিল, উনি নাকি থ্রেট দিয়ে গেছে। উনি থ্রেট দিতে, এলাকাবাসীকে থ্রেট দিতে আসো, এলাকাবাসী করতে দিবে না তো এগুলা কাজটা তো সরকারি কাজ, থাকবে তো আমাদেরই বাচ্চা কাচ্চা, এরা চলে যাবে, আরও তো বাচ্চা আসবে, তো কাজটা এই বছরই থাকবে না, সামনে বছরে এই ঘরটার ব্যবহার করতে পারবে না, এগুলো আমরা হতে দিব না। আমি ওখানে দাঁড়িয়ে হেড টিচারকে বলছিলাম যে এই কাজটা যে হচ্ছে, ইটগুলো যে বসানো হচ্ছে স্ল্যাবের জন্যে, সেই ইটগুলা খুলে আসছে, এটাই আমি হেড টিচারকে বলছিলাম। সেটাই মিস্ত্রি আবার কন্ট্রাক্টরকে বলছে মাস্টারমশাই ওখানে গিয়ে ইটগুলা লাথি মেরে ভেঙে ফেলছে। তার জন্যই কন্ট্রাক্টর আজকে এসে আমাকে থ্রেট। তখন ওই যখনই পাটা আমি স্ল্যাবের উপরে রাখছি তখনই ওই ইটগুলো ভেঙে পড়ছে। কাজটা ভালো হয় না, এই জন্যই ভেঙে পড়ছে আর কি। আমাকে বলছে আপনাকে আমি দেখে নিব, আপনি এখানে কেন আসছেন, এখানে কাজ দেখতে আসছেন কেন, আপনার কাজ আপনি করেন, আপনাকে আমি দেখে নিব, আমি এসআই অফিসে কমপ্লেন করবো আপনার নামে। অন্যদিকে অভিযোগের ভিত্তিতে কাজে তদারকি করতে বিদ্যালয়ে উপস্থিত হন শিলিগুড়ি পুর নিগমের পূর্ত বিভাগের মেয়র পরিষদ শঙ্কর ঘোষ। তিনি জানান, সমস্ত বিষয়টি তদারকি করে খুব দ্রুত ঠিকাদারের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রথম কথা, কর্পোরেশন নির্দিষ্টভাবে এগুলো টেন্ডার করে এবং সেই টেন্ডারের ভিত্তিতে যারা কাজ করেন আর কি ঠিকাদাররা, তারাই এগুলো কাজ করে। এটা কর্পোরেশন সরাসরি কাজ করে না, কর্পোরেশন শুধু টেন্ডার করে তার অ্যামাউন্টটা ডিসবার্স করে এবং তারও একটা নির্দিষ্ট পদ্ধতি আছে। এবার যে নিম্নমানের কাজের অভিযোগ উঠেছে বা কিছু কিছু ক্ষেত্রে আমার যা চোখে পড়ল, এই বিষয়ে তো মতামত দেওয়ার ক্ষেত্রে যারা এই বিষয়ে বিশেষজ্ঞ, আমি আমাদের কর্পোরেশনের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টকে বলবো যে এই পুরো কাজটা সুপারভিশন করতে, এই করে তার যে ফাইন্ডিংস কী আছে সেটা জমা দেওয়ার পরে যা নির্দিষ্ট ব্যবস্থা, যদি কোথাও বিচ্যুতি হয়ে থাকে, ত্রুটি হয়ে থাকে, যা স্থানীয়রা অভিযোগ করছে সেই অভিযোগের যদি সত্যতা থাকে, তাহলে যা নিয়ম অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থা নেওয়া হবে। এবং একটা ভালো হচ্ছে যে এখানে একটা অভিযোগ উঠেছে, তার ফলে আমি দেখতেও আসলাম। আমি সবার কাছে আপনাদের মধ্যে অনুরোধ করছি, বিশেষ করে শিক্ষক শিক্ষিকারা কিন্তু কেউ আমাকে অভিযোগ করেনি, এমনকি অভিভাবিকারাও কেউ অভিযোগ করেনি। আমি শুনলাম, আসলাম। যদি অভিযোগ না আসতো তাহলে তো এই কাজটা এরকমই হতো, এরকমভাবেই করে থাকতো। তো আমি প্রত্যেক অভিভাবিকা বা স্কুলের শিক্ষক শিক্ষিকা যাদের এখানে বিশেষ করে কিচেন, তারপর ডাইনিং শেড ইত্যাদি তৈরি হচ্ছে, যদি কোথাও কোনো ধরনের আপনাদের মনে হয় যে কাজের ত্রুটি রয়েছে, তাহলে সরাসরি কর্পোরেশনকে জানাবেন। আমাদের শিলিগুড়ি কর্পোরেশন এরিয়ার মধ্যে হলে তাহলে আমাদের ইঞ্জিনিয়ারিং সেকশনকে আমরা কাজগুলোকে খতিয়ে দেখতে বলবো। যদি কোথাও ত্রুটি থাকে সেগুলো সংশোধন করা হবে এবং যারা এই কাজগুলো করছে বা এই ধরনের কাজ করবার চেষ্টা করছে, তারাও এই ব্যাপারে সচেতন হবে বা সতর্ক হবে, নাহলে আগামী দিনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।